সবুজ শ্যামল এদেশ, কৃষি প্রধান এদেশ, নদীমাতৃক এদেশ আমাদেরই বাংলাদেশ। চোখ জুড়ানো এদেশের এখনো অধিকাংশ মানুষই কৃষির সঙ্গে জড়িত। সেই সফল কৃষকদের সফলতার চিত্র তুলে ধরতে চিত্রপুরী কৃষিচিত্র টিম ছুটে চলছে দেশের এ প্রান্তর থেকে ও প্রান্তর। চিত্রপুরী কৃষিচিত্রে সবাইকে স্বাগতম। দর্শক, আজ 9 ফেব্রুয়ারি 2019 রোজ শনিবার। দেখানোর চেষ্টা করছি ঢাকার প্রাণ কেন্দ্রের কিছু খামার। আমাকে সার্বিকভাবে সহযোগিতা করছে আমার চ্যানেলের একজন নিয়মিত দর্শক এবং আমার ভক্ত, আমাদের পরশ। তো পরশ, এই পর্যায়ে তুমি কি দেখাবে? ভাই, এখন আমরা ঢাকার সবচেয়ে বেস্ট যে খামারটা সাদিক অ্যাগ্রোর ছাগলের যে ফার্মটা আছে আমরা ওটা আপনাকে দেখাবো। এখানে কি ভালো ভালো ছাগল? হ্যাঁ, এখানে বিদেশের বাইরের ভালো ভালো জাতের ছাগল আছে, পাকিস্তানি ছাগল আছে, দেন স্পেনের ছাগল আছে, আমাদের দেশি অনেক ভালো যেমন তোতাপুরি, তারপর আরো যে ভালো ভালো জাতের উন্নত মানের ছাগল আছে। চলেন আমরা দেখি। ঠিক আছে বন্ধুরা, আপনারা আমার সঙ্গে আসুন, এবার দেখবো ভালো ভালো ছাগল। আসসালামু আলাইকুম। কেমন আছেন? কি নাম আপনার? মোহাম্মদ শরীফ। মোহাম্মদ শরীফ ভাই। তো এই ছাগলের দেখভাল কি আপনি করেন? জি। এই খামারের স্বত্বাধিকারী কে? আমরাই পরিচালনা করি। মালিক কে? মালিক হলো আমাদের বড় ভাই আছে মোহাম্মদ ইমরান হোসেন। তিনি নাই? না, উনি এখন নাই। এখন নাই। তো ঠিক আছে, আপনি একটু দেখান টোটালি কতগুলো ছাগল আছে? আমার এই জায়গায় প্রায় 1.5 থেকে 200টা ছাগল আছে। 1.5 থেকে 200 ছাগল না? আচ্ছা, এই যে এটা দেখতে পাচ্ছি, এটা কি জাত? এটা হলো ভিটেল। ভিটেল? এটা কোত্থেকে আনা? এটা আমাদের দেশেই হয়। এটা আমরা বাইরে ইন্ডিয়াতে আনছি। এটা আমরা আমাদের দেশে চাষ হয়। আচ্ছা, এই রুমটাতে আসলে কি কি জাতের ছাগল আছে? এই জায়গায় আমার 4-5 প্রকারের ছাগল আছে। বিটেল আছে, তারপরে আছে এই বিটেল, তারপরে আপনার শিরোহী, তারপরে তোতাপুরি, এই ধরনের ছাগল আছে। এগুলো সাধারণত কোত্থেকে সংগ্রহ করা? এটা আমরা ইন্ডিয়াতে আনি। কিছু ইন্ডিয়ান আছে, কিছু আমাদের দেশেই জন্ম হয়। আচ্ছা, এরপরের রুমটা দেখবো। এটা আছে তোতা। এটা তোতা? জি, তোতা। এটি আর ওই যে বড়টা? ওটা বিটেল। ওটা বিটেল। আচ্ছা, আর এই যে নিচে শুয়ে আছে এটা হলো জিঙ্কোট। জিঙ্কোট? এটা কি সব ইন্ডিয়া থেকে আনা না? এটা দুবাই থেকে আনছিলাম। দুবাই থেকে না? দুবাই। এটা কটা আছে? এটা আছে বর্তমানে 2টা। মেল না ফিমেল, মানে পুরুষ না মহিলা? সব ছিল আমার, এখন পুরুষ আছে 2টা। এখন শুধু পুরুষ না? এটা কি কেউ চাইলে বিক্রি করবে না এটা? জি, বিক্রি করব। কত টাকা দাম আসতে পারে এটা? এটা 2 লাখ টাকা মাত্র? বলবেন 2 লাখ টাকা মাত্র? জি। আচ্ছা, এরপরেরটা এই যে সাদাটা? সাদাটা লগা পাঠা। পাঠা? এটা তোতাপুরি পাঠা? জি। হ্যাঁ, জি জি। এটা যদি আমি নিতে চাই কত টাকা লাগবে? এটা 1,40,000 টাকা লাগবে বর্তমানে। 1,40,000 না? আর এই পাঠি আছে না? পাঠি আছে আমার, এই যে এদিকে ঘরে আছে, আমার সামনে আরেকটা ঘর আছে। পাঠির দাম বেশি না পাঠার দাম বেশি? পাঠার দাম বেশি। পাঠার দাম বেশি না? এখানে সর্বোচ্চ কত টাকা মূল্যের পাঠা আছে? আমার এই জায়গায় 2 লাখ টাকা পর্যন্ত পাঠা আছে। আচ্ছা, ওই বাচ্চা যদি কেউ নিতে চায়, একটা বাচ্চার বয়স কত হলে সাধারণত বিক্রি করা সম্ভব? 6 মাস বয়সে। 6 মাস না? এর জোড়ার দাম পড়বে কত? এটা জোড়ার দাম ওই টাইমে তাও 70-80 হাজার, 90,000, মানে কন্ডিশন বুঝা বাচ্চা। আচ্ছা, এইসব দামি দামি ছাগলের অসুখ বিসুখ কিরকম হয়? অসুখ তো ছাগলের বলতে হয়, মানে ছাগল ঠান্ডা কাশ খুব বেশি হয়। আর বছরে 2টা ভ্যাকসিন আছে, ভ্যাকসিনটা দিয়া দিতে হয়। প্লাস এদেরকে আবার ওরকম ভাবে রাখতে হয়। সুন্দরভাবে রাখতে পারলে ছাগল আবার অসুখ কমও হয়। অসুখ বিসুখ সাধারণত কোন সিজনে হয়, গরমে না ঠান্ডায়? ঠান্ডায়। কি কি অসুখ সাধারণত বেশি দেখা যায়? ওই টাইমে পিপিআর ডে বেশিরভাগ দেখা যায়। অনেক সময় ঠান্ডা থাকে, নাকটা পানি পড়ে, এই ধরনের ঠান্ডা। ওর একটু ঠান্ডা লাগলেই ওর মানে অসুস্থ।
কেন এর জন্য তো ইনজেকশন আছে, ভ্যাকসিন আছে, এটা দেন না? ভ্যাকসিন তো আমরা দিই, মানে ভ্যাকসিন দিলে অনেক সময় ওয়েদারের কারণে হয়, ওয়েদার যদি বেশি ঠান্ডা পড়ে তাহলে ওর জন্য তো এই সমস্যাটা না আসে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি ঢাকার সাদেক এগ্রোর ছাগলের খামার। এই ছাগলের খামারে ভালো ভালো জাতের কিছু ছাগল দেখতে পাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। ভাইয়া, এইটা কি জাতের ছাগল? হ্যাঁ, এটি বিটেল বলা হয়। বিটেল? জি। এটা কোত্থেকে আনা? এটা আমাদের ইন্ডিয়াতে আনা হয়েছিল। ইন্ডিয়া থেকে আনা না? এটা কি বিক্রি হবে যদি আমি নিতে চাই? জি, বিক্রি হবে। কত টাকা গুনতে হবে? এটা 3 লক্ষ টাকা দাম পড়বে। 3 লক্ষ টাকা? এর বিশেষ কি গুণ যে 3 লক্ষ টাকা দিয়ে ছাগল কিনতে হবে? বিশেষ কি গুণ? এটা লগে এত বড় ছাগল তো দেখছেন কম, এই জন্য তো দেখার জন্য আসলাম। বড় জিনিসে বড় দাম, এটাই সবসময় মানুষ শখ করে নেয় না? জি। এটা আসলে কি পরিমাণ ওজন হতে পারে এখন? এটা বর্তমানে 120-30 কেজি আছে। 120 থেকে 30 কেজি না? এটা বয়স কত? এটা বয়স আছে আপনার তাও মিনিমাম 3 বছর। এটা কেউ যে আমরা যে বলে দাঁতছে নাকি, দাঁতছে না? হ্যাঁ, কয় দাঁত? কেবল লোক 4 দাঁত জ্বালাইছে। 4 দাঁত না? আচ্ছা, এই যে এটা খাসি নাকি? এটাও খাসি, এটাও বিটেল। এটাও খাসি না? এটার দাম কত আসতে পারে? এটার দাম 1.5 লাখ টাকা পড়বে। আচ্ছা, সাধারণত খাসির চেয়ে তো পাঁঠার দামটাই বোধহয় বেশি। খাসি আমাদের কুরবানির জন্য সবাই একটা কুরবানি দেয়, শখের বিষয়। ওই টাইমে ভালো জিনিস, কিছু বড় জিনিস পাইলে সবাই কিনে, এই কারণে আমাদের জিনিসটি বড় করার একটা উদ্দেশ্য। ইচ্ছা আছে না? এই ছাগলগুলো সাধারণত এই পর্যন্ত বড় করার চিন্তা আছে না? তো এর চাহিদা কেমন? চাহিদা আছে, সবাই ভালো জিনিস পাইলে তো সবাই কিনে, চাহিদা তো থাকে অবশ্যই। কারণ কুরবানির সিজনে কুরবানির জন্য সবাই একটা থাকে যে আমি একটা ভালো জিনিস কুরবানি দিব, আমি একটা বড় জিনিস কুরবানি দিব। কেউর মনে আছে আমি একটা সুন্দর জিনিস কুরবানি দিব। এটা আপনাদের খামারে কতদিন হয় আছে এখানে? আমার এই খামারে 1 বছর ধরে পালতাছে। আমরা ছোট আসলে এই সাইজের আমরা এখন পালা শুরু করছি। আচ্ছা, তো এইটার বয়স কত, এই ছোটটা? এটা বয়স 1 বছর তো হবে। এটার দাম আসতে পারে কত এখন? এটা বর্তমানে তাও 80-90 হাজার টাকা পড়বে। এটা 80-90 হাজার না? জি পাঠি? জি, পাঠি। এটা বয়সকালে কি রকম বড় হবে? এরকম হবে না? এটা বয়সকালে পাঠি ভিতরে মনে করেন আপনি আমার ওই সাইজে হবে, ওই সাইজ। হ্যাঁ। আচ্ছা, তাইলে সর্বসাকুল্য মিলিয়ে এখানে কি পরিমাণ আছে বললেন? আমার এই জায়গা প্রায় এই ঘরটার ভিতরে আমার 80-90টার মতো ছাগল আছে। আমার সামনে আরো ঘর আছে। আরো আছে না? আচ্ছা, ওই পাশটা দেখি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সাদেক এগ্রোর ছাগলের খামার। এটির স্বত্বাধিকারী জনাব ইমরান হোসেন। আমাদের ঢাকায় আমরা দেখতেছি প্রচুর ছাগলের দুধের ডিমান্ড বাড়তেছে। এর জন্য আমরা এখন ছাগলের একটা ছোট খামার করার প্রচেষ্টা করতেছি। আমাদের কাছে অলরেডি 60টার মতন বিভিন্ন ভালো জাতের ফিমেল আছে। যেমন এর মধ্যে উল্লেখযোগ্য বিটেল ফিমেল আছে, যেগুলা 3-4 কেজি দুধ দিতে সক্ষম। সেরোহি ফিমেল আছে, যেগুলো 2-2.5 কেজি দুধ দিতে সক্ষম। তারপরে আপনার সানিন ছিল, ওটা আসলে বিক্রি হয়ে গেছে। আরও আমরা আশা করতেছি অনন্ত কিছুদিনের মধ্যে আমাদের আমেরিকা থেকে লামাঞ্চা আসবে, এগুলাও আপনার 8-9 কেজি দুধ দিতে সক্ষম। তো আসলে ছাগলের দুধটা খুব উপকারী বাচ্চাদের জন্য, মহিলাদের জন্য। যার কারণে আর বাংলাদেশে এখন আসলে ছাগলের দুধের ডিমান্ড শুধু বাংলাদেশে না, সারা পৃথিবীতে আমি দেখছি যে ছাগলের দুধের ডিমান্ড অনেক বাড়তেছে। তো ছাগলের দুধের এই ক্রমবর্ধমান চাহিদাটা দেখে আমরা এখন ছাগলের দুধের একটা প্রজেক্ট করার চিন্তা করতেছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি নাম আপনার? আমার নাম আজাদ। আজাদ, আপনি কত বছর হয় এই খামার কাজ করেন? বহুত মানে বেশি দিন না, আমি আজ 5 তারিখ আইছি। মার্চ তারিখ। এই ছাগলের কি দেখভাল আপনি করেন? হ্যাঁ, আমি করি। কি কি খাবার দেন? খাবার দিই ধরেন সোলার বসা, আর হচ্ছে এই যে সাদা আছে, ওইটা হচ্ছে যে ইহনা আছে,
ওটা 2 বেলা খাবার দিই। আর এমনিতে ঘাস মাস আসলে ঘাস দিই। ঘাসও খাওয়ান না? হ্যাঁ, ঘাস খাওয়াই। হ্যাঁ হ্যাঁ। এটা কি জাত? বিটেল। এটা বিটেল। হ্যাঁ, এটার বয়স কত? এটার বয়স হলো গাতের 2.5 বছর। 2.5 বছর না? এটা পাঠা না খাসি? খাসি। খাসি। কিন্তু অনেক খামারে দেখেছি ওরা পাঠা করে রাখে, পাঠাতে নাকি মুনাফা বেশি। মুনাফা আছে বেশি, যার যার। এখন আপনি যদি একটা খাসি খামার দিবার চান, একটা ছাগলের খামার, তাহলে আপনি অবশ্যই পাঠা দরকার। ওই ক্ষেত্রে ওনারা পাঠা অনেক সময় ভালো দামে বিক্রি হয়, অনেক সময় অনেকজনে কিনে। কারণ যেহেতু ওর 5টা যদি পাঠি পালে তাহলে অবশ্যই একটা পাঠা দরকারই পড়ে। তো এই কারণের মতো ওনারা কিনে পাঠা করে। কি কিন্তু আপনাদের এই খামারে দেখছি খাসি একটু বেশি মনে হচ্ছে। আমাদের পাঠাও আছে, খাসিও আছে, দুটোই আছে। দুটোটাই আছে না? ছোট বাচ্চা সাধারণত অ্যাভেলেবল আপনারা সাপ্লাই দিতে পারবেন যদি কেউ বাইরে থেকে আসে কিনতে? আমরা কেউ যদি কিনতে আসে, আমার এই জায়গায় কিছুদিন পরে বাচ্চা দিব অনেকটি ছাগল। আমরা ওই টাইমে সাপ্লাই অবশ্যই দিব। সাপ্লাই দিতে পারবেন না? আচ্ছা, আমরা যদি বাচ্চা নেই সাধারণত কি বয়সে নিলে ভালো হবে, যেগুলো হচ্ছে মা ছাড়াই থাকতে পারবে? 6 মাস পরতে। 6 মাস পরে না? পরতে আপনি যে কোনো একা রাখতে পারবেন না। কারণ ওই টাইমে দানাদার খাবার খাবে, ও দুগা ঘাস খাবে, ও কখনো মনে করেন পাতা খাবে। সাধারণত আপনারা কি কি খানা দেন? আমরা এই ধরনের খাবারে দিই, ছাগলের ঘাস দিই, খ্যার দিই, তারপর আপনি এই যে দানাদার খাবার দিই, তারপরে আস্তা ছোলা দিই, তারপরে গাজর দিই। আমরা বিভিন্ন আইটেমের খাবার। এই ছাগলগুলো যে বছরে কয়টা বাচ্চা দেয়? দেশি ছাগলের মতোই না কম বেশি? ছাগলের মতনই। আপনি 6 মাস পর পর 2টা করে বাচ্চা দিবে। 6 মাস অন্তর 2টা করে বাচ্চা দিবে। কোনোটা 3টা দেয়, কোনোটা 4টা দেয়। জি, বছরে 2বার বিয়ান দিবে। ছাগল সাধারণত কোন খাদ্যটা বেশি পছন্দ করে? ও বেশিরভাগ খাদ্য পছন্দ করে একমাত্র কাঁঠাল পাতা বেশি। কাঁঠালের পাতা? কাঁঠালের পাতা। আপনাদের এই যে শহরে কি কাঁঠাল গাছই তো নাই? আমার এই শহরে গাছ, এই শহরে নেই অবশ্যই, কিন্তু আমি তো আনতে হয়, বাইরে থেকে আনতে হয়? বাইরেতে আনতে হয়। তো এই খামার কতদিন হয় শুরু হয়েছে? এই খামারটা দীর্ঘত 10 বছর ধরে তো হয়েছে। আপনি কতদিন হয় আছেন এখানে? আমি ওনার আন্ডার অনেক বছর ধরে চাকরি করি। 10 বছর। এই খামারে আর কি কি আছে? এই খামারে দুম্বা আছে, গরু আছে, মহিষ আছে, তারপরে উট আছে। আমাদের এই খামারে বিভিন্ন প্রাণী, অনেক জিনিস আছে। আপনাদের বস তাহলে খুব শৌখিন মানুষ না? জি, আমি শৌখিন মানুষ। আচ্ছা, অনেক ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে, আমাকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ শরীফ ভাই। আপনি ভালো থাকবেন। আপনাকে ধন্যবাদ। শুধু দর্শক, ঢাকায় সাদেক অ্যাগ্রো ফার্মের এই ছাগলের খামার এই পর্বে দেখানোর চেষ্টা করলাম। এরপরে আরেকটি পর্ব থাকছে, আকর্ষণীয় একটি পর্ব, সেটি কিন্তু রাহামা। ততক্ষণে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।